হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইলেকট্রনিক্স টেক। তো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে এলাম একটি স্কুল প্রজেক্ট বা ছোটোখাটো কলেজের সায়েন্সের প্রজেক্টের জন্য খুব খুব তাড়াতাড়ি এবং খুব ভালো একটি প্রজেক্ট, কম খরচের মধ্যে তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি। তো এটার জন্য আমাদের লাগবে প্রথমে একটা 548B ট্রানজিস্টার। তো 548B ট্রানজিস্টারের এই যে দুটো পিন প্রথমে আমরা এরকমভাবে বাঁকিয়ে নেবো, ঠিক আছে? তো বেশি কথা না বানিয়ে আমি সরাসরি ভিডিওতে চলে এলাম, কারণ তোমাদেরকে অনেকবার বলেছি সাবস্ক্রাইব করো, তোমরা কেউ করো না। তো সেই হিসাবে আর বলে লাভ নেই, সাবস্ক্রাইবার করছো না, ভিউ, কমেন্ট, লাইক, শেয়ার কিছুই করছো না, তো তাই আর বলছি না। তো সরাসরি ভিডিওতেই চলে এলাম। তো 548B ট্রানজিস্টারটাকে বন্ধুরা আমরা এরকম সোজা না রেখে আমরা এরকম উল্টো রাখলাম, ঠিক আছে? দেখে না, যদি উল্টো কানেকশান যদি কোনো কারণে উল্টো হয়ে যায় না, তাহলে কিন্তু প্রজেক্টটা সাকসেস হবে না, আমাদেরকে আগে থেকে আমি বলে দিলাম। তো প্রথমে যেটা করব, তো এই প্রজেক্টের জন্য আমাদের ব্যবহার হবে দুটো, একটা 10K আর একটা 1K রেজিস্ট্যান্স, আর এই আমাদের IR LED একটা, আর একটা বাজার, আর একটা 5V কানেক্টার। তো খুব সিম্পল একটি প্রজেক্ট, তোমরা দেখতে থাকো। তো ট্রানজিস্টারের লিমিটার পিনের সাথে আমি 10Kটা ট্রানজিস্টারের লিমিটার পিনের সাথে আমি 10Kটা সোল্ডারিং করব। এই জন্য আমাদের এটাকে বেশি দূর রাখার দরকার নেই, এটাকে আমি কেটে নেবো, ছোটো করে নিলাম, আমাদের সুবিধা হয়। এবার ফাইভ ফর্টি এইট বির এটা বন্ধুরা ইমিটার পিন, ঠিক আছে? আর বেস পিনের সাথে আমি 1K রেজিস্ট্যান্সটা সোল্ডার করে নেব। তো বন্ধুরা, এবার IR LED যেটা রয়েছে, এইটা হচ্ছে পজিটিভ পিন, আর এটা হলো আমাদের নেগেটিভ পিন। তো IR LEDর পজিটিভ পিনের সাথে আমাদের, আশা করছি তোমরা পুরোটা দেখতে পাচ্ছ, আমরা এই 10K আর 1Kটাকে আমরা সোল্ডারিং করে দেবো। হয়ে গেল। তো এবার আমি এটাকে ঘুরিয়ে নিলাম, ঠিক আছে? এবার সোজা করে নিলাম বন্ধুরা ট্রানজিস্টারটা। এবার এটা হচ্ছে নেগেটিভ পিন। তো এবার নেগেটিভ পিনের সাথে আমরা বার্জারের পজিটিভ পিনটা কানেক্ট করব, আর আউটপুটে অর্থাৎ ইমিটারে আমরা বাজারের নেগেটিভ পিনটাকে সোল্ডারিং করব, ঠিক আছে?
এবার যেটা ঠিক আছে। আর বন্ধুরা এবার আমি এই 5 ভোল্ট কানেক্টারটা 5 ভোল্ট কানেক্টারের যে ব্লুটা হলো আমাদের পজিটিভ আর গ্রিনটা হলো আমাদের নেগেটিভ। তো ব্লুটা আমরা আইআর সেন্সারের নেগেটিভ পিনে সোল্ডারিং করব, আর এই নেগেটিভটা আমাদের কানেক্ট করব আমাদের ইমিটার পিনের সাথে। সরি কালেক্টর ইমিটার পিন, সরি আমাদের এটা হচ্ছে আমাদের ইমিটার পিন, কালেক্টর পিনের সাথে এটাকে আমি সোল্ডারিং করে দেবো। ঠিক আছে। তো বন্ধুরা সার্কিটটা অ্যাপ্রক্স কমপ্লিট। তো একবার টেস্ট করার জন্য দেখে নেওয়া যাক। ভোল্টেজটা দিয়ে দিলাম আমরা 5 ভোল্ট। তো একবার দেখে নেবো যে ভোল্টেজটা এসছে কিনা, কারণ ভোল্টেজটা চেক করা দরকার রয়েছে। তো বন্ধুরা দেখো এখানে 5 ভোল্ট কিন্তু এসে গেছে। এই হচ্ছে আমাদের বাজার। দেখা যাক সার্কিটটা কতটা সাকসেসফুল হয়। তো বন্ধুরা সার্কিটটি সম্পূর্ণভাবে সাকসেসফুল। এটা হলো একটি ফায়ার অ্যালার্ম সার্কিট। ঠিক আছে বন্ধুরা, তো এটা ফায়ার অ্যালার্ম সার্কিট। ফায়ার হলে এটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটিতে যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, ততক্ষণের জন্য বাই বাই।